আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা বের হয়ে গেলাম GoPro কেনার উদ্দেশ্যে। যদিও এটা আমি আগে থেকেই অর্ডার করে রেখেছিলাম রায়ান্সে এবং সেটা আজকে চলে এসেছে। এজন্য আমরা আজকে সেটা আনতে যাচ্ছি। ১ম এ আমি আমার বাইকটি বের করে নিচ্ছি। এবং বাইক নিয়ে আজকে আমরা আ 0 পয়েন্ট থেকে রায়ান্সে যাবো। বাইক নিয়ে বের হওয়ার উদ্দেশ্য যে বাইকের সকল কাগজ পেয়ে গেছি। এজন্য আমি আজকে বাইক নিয়ে যাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা রায়ান্সের সামনে এসে দাঁড়াই এবং ভিতরে গিয়ে দেখি শামসুল সেখানে বসে আছে। শামসুলকে অনেক আগেই বলেছিলাম, সে অনেক আগে এসেছে। এরপর আমরা খুব দ্রুত আ সকল বিল পেমেন্ট করার পর আমরা আমাদের GoPro আনবক্সিং এর জন্য নেমে পড়ি। এখানে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ দেখতে পাই। আমরা GoProর ক্যামেরা এবং একটা gimbal এবং বেশ কিছু অ্যাক্সেসরিজ এখানে দেখি। সাথে একটি LED লাইটও ছিল, যেটা দিয়ে অনেক সুন্দর ফটো শুট করা যাবে বা ভিডিও শুট করা যাবে। এবং সকল অ্যাক্সেসরিজ দেখা শেষে আমরা আমাদের GoProর স্টিকারগুলো উঠিয়ে ফেলি এবং স্টিকারগুলো ওঠানোর পরেই অ্যা সেটা আমরা অন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপর আমরা একটা ব্যাটারি তার মধ্যে দিলাম এবং মেমোরি কার্ডটাও এর মধ্যে দিয়ে দিব। মেমোরি কার্ডটা খুলতে পারছিলাম না। অনেক কষ্টের পর সেটা খুলতে পারি। এরপর আমরা মেমোরি কার্ডটা সেখানে ইনপুট করব। এরপর আমরা সেটা অন করলাম। অন করার পরে বিভিন্ন ধরনের সেটিংস আসলো এবং সেই সেটিংসগুলো আমরা একের পর এক কমপ্লিট করলাম এবং সর্বশেষ সেটিং ছিল যে GoPro কুইক অ্যাপ। তো কুইক অ্যাপ ইনস্টল করার পর আমরা সেই সেটিং সম্পূর্ণ করি। পরের ভিডিও আমরা GoPro দিয়েই করব ইনশাআল্লাহ। এইজন্য আমরা GoPro ফুল সেটআপটা করে নিলাম। শামসুল এবং শামীমকে আমরা দেখালাম, তারা খুব হাই হ্যালো দিচ্ছে। এরপর আমরা GoProর জন্য যে একটা চার্জার কিনেছি, সেই চার্জারটা আমরা আনবক্সিং করব এবং চার্জারটা বের করে নিলাম এবং সেটাও প্রথমে ওপেন করতে পারছিলাম না। ওপেন করি এবং তার মধ্যে দেখি ২ টি ব্যাটারি এবং টোটালে ৩ টি ব্যাটারি রাখার জায়গা করা হয়েছে, যেটা আমার জন্য খুবই ভালো। কারণ ২ টি ব্যাটারির সাথে আমি আমার অরিজিনালি GoProর একটা ব্যাটারিও সেখানে রাখতে পারবো। এরপর আমরা বয়ের একটি মাইক্রোফোন ওপেন করি, যেটা ছিল M1 সিরিজের এবং মাইক্রোফোনটি বের করার পর সেখানে মাইক্রোফোন এবং একটি ব্যাটারি পাই। এরপর বয়ের আরও একটি মাইক্রোফোন, যেটা আমরা MM1 মাইক্রোফোন, সেটা আমরা বের করি এবং এখানে একটি মাইক্রোফোন সাথে কিছু সুইচ দেওয়া হয়েছে। এই মাইক্রোফোনটি আমরা ক্যামেরার সাথে লাগিয়ে gimbal দিয়ে ভিডিও করতে পারবো। এজন্য আমি এই মাইক্রোফোনটা কিনেছি। সবকিছু দেখে নেওয়ার পর আমরা আবারও সবকিছু প্যাকেট করে নিলাম এবং সেগুলো আমরা একটি ব্যাগে নিয়ে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম বিল পেপার নিয়ে। এরপর আমরা আমাদের শামসুলকে বের করে দিলাম। এরপর আমি বের হলাম। এরপর আমরা বাইক নিয়ে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা ৩ জন একটি বাইকে ছিলাম। তাই আমরা বাইপাসের রাস্তা দিয়ে ঢুকলাম, কারণ সামনে পুলিশ থাকতে পারে। এইজন্য আমরা বাইপাস রাস্তা দিয়ে পদ্মা গার্ডেন হয়ে বের হয়ে যাব এবং আবার আমরা সন্ধ্যার পর একটু বের হয়ে রাতের ভিউটা দেখার জন্য GoPro নিয়ে বের হই এবং রাতের কিছু ভিডিও শুট করি। প্রথমত আমাদের মাসুম ভাইয়ের সাথে দেখা হয়ে যায় এবং তার সাথে কিছুক্ষণ থাকার পর তাকে নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই এবং রাতের ভিউটা দেখাই। ইনশাআল্লাহ এরপর থেকে আমরা GoPro দিয়ে সব ভিডিও করব এবং আমাদের Facebook পেজে এবং YouTube চ্যানেলে আপলোড করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।